ওকে, এই যে ওয়াশার যেটা আছে এটা গাড়িতে লাগানো ছিল, এটা লাগানো যাবে না, এটা রেখে আমরা মেজারমেন্ট করব। এরপরে হচ্ছে বেয়ারিংটা ইনস্টল করব। ওয়াশার খুলে ওয়াশার লাগাচ্ছি না, বেয়ারিং ইনস্টল করা হয়ে গেছে। ঠিক আছে, এখানে এখন হচ্ছে সার্ক্লিপটা লাগিয়ে দিব, লাগানোর পরে হচ্ছে মেজারমেন্ট নেব। এবং সার্ক্লিপ ইনস্টল করা হয়েছে, সার্ক্লিপটা হচ্ছে 180 ডিগ্রি ঘুরিয়ে দেখতেছি সার্ক্লিপটা বসছে কিনা, সেটা কনফার্ম হচ্ছে। ওকে, সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে আমরা বেয়ারিং প্লাস হচ্ছে সার্ক্লিপের গ্যাপটা দেখব কত আছে। হ্যাঁ, তো প্রথমত আমরা 1.6 নিছি, 1.6 নিয়ে গ্যাপটা মেজারমেন্ট করো। কীভাবে মেজারমেন্ট করবো, কতটুকু জায়গা কোন পোর্শনে। 1.6 এখানে ফ্রি আছে, তো আমি একটু বড় নিচ্ছি। বড় নাও। এই এখন হচ্ছে 1.9 দিয়ে আমরা ট্রাই করছি। 1.9 দিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে এটা 1.9-এর উপরে আছে। যদি 1.9-এর উপরে থাকে তাহলে আমাদের এখানে বক্সের ভিতর 3টা ওয়াশার দেওয়া আছে। 3টা ওয়াশারের ভিতর এখানে হচ্ছে পার্ট নাম্বার অনুযায়ী দেওয়া আছে। একটা হচ্ছে 760, আরেকটা হচ্ছে 761, 762। যদি 1.6 থেকে 1.7 থাকে, এটা আমাদের ওই যে বুলেটিন আছে, বুলেটিনে দেওয়া আছে 1.6 থেকে 1.7 থাকলে যে ওয়াশারটা পুরাতন সেটাই আমরা ব্যবহার করব, এই যে এটা। আর যদি এর উপরে থাকে, ঠিক আছে, 1.7 থেকে 1.8, তাহলে আমরা 760 ব্যবহার করব ওই ফিলার গেজের মেজারমেন্টটা। আর যদি 1.7 থেকে 1.8 থাকে তাহলে 761, এবং 1.8 থেকে 1.9-এর উপরে যদি চলে যায় তাহলে মেজারমেন্টটা আমরা এই ওয়াশারটা ব্যবহার করব। এখন আমরা এই ওয়াশারটা এখানে ব্যবহার করব। কোথায় পোজ করে নেওয়ার জন্য এখন হচ্ছে আমরা যেহেতু আমরা মেজারমেন্ট পেয়ে গেছি, সেক্ষেত্রে আমরা সার্ক্লিপ বেয়ারিং এখান থেকে খুলে ফেলবো। খুলে ওয়াশারটা তারপর এখানে ইনস্টল করব। ঠিক ওরকমভাবে আবার বেয়ারিং সার্ক্লিপ এটা ইনস্টল করে নেব। ঠিক আছে, পরবর্তীতে আমরা হচ্ছে সিল, তারপরে হচ্ছে ওয়াশার, তারপর বেয়ারিং, তারপর সার্ক্লিপ ইনস্টল করছি। হ্যাঁ, ইনস্টল করার পরে ঠিক আছে, পিছনের পজিশনটা দেখি। এই একদম এখানে একদম সমান চলে আসছে। হ্যাঁ।